সঙ্গীত শিল্পের এমন এক মাধ্যম যার জাদুতে নিজেকে হারিয়ে ফেলা যায় খুব সহজেই, আর সে গান যদি হয় সিনেমার গান তাহলে যোগ হয় বাড়তি প্রাপ্তি। সোনালী যুগের সিনেমার গানের আবেদন জানা সবার রয়েছে, সময় বদলেছে, বদলেছে গানের ধরন, তবু কিছু কিছু ফিরিয়ে নেয় সোনালী দিনের কাছে। সদ্য মুক্তি পাওয়া প্রহেলিকা সিনেমার মেঘের নৌকা গানের আবেদন অনেকটা তেমনই। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে। সিনেমায় গল্প আর গান যেন এক সুতোয় বাঁধা। সম্প্রতি মুক্তি পেয়েছে তেমন একটি গান, সে গানের শিরোনাম মেঘের নৌকা। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি। প্রহেলিকা সিনেমার এই গানটি এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ সাড়া ফেলেছে। অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে। আসিফ ইকবালের গীতি কবিতায় ইমরানের সুরে মেঘের নৌকা গানে কণ্ঠ দিয়েছেন ইমরান ও কোনাল। এই সিনেমার মাধ্যমে দীর্ঘ বিরতির পর রূপালী পর্দায় ফিরছেন মাহফুজ আহমেদ, সঙ্গে রয়েছেন শবনম বুবলি। প্রহেলিকার কাহিনী সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন পান্থ সারিয়ার। আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি, মনে হয় তোমায় নিয়ে জলে ধনু ভবের অন্ধনু আঁকি। পরিচালনা করেছেন জয়নিকা চৌধুরী। গানটি প্রকাশের পর প্রশংসা করছেন সবাই। দুরপথ তুমি, আমি পায়ে পায়ে হাত ধরে চলে। গানের মতো সিনেমাটিও দর্শক গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা সিনেমা সংশ্লিষ্টদের। তোমায় ভাসাবো আকাশে,